খুব বড় কোম্পানি, হরিয়ানা বেস, হরিয়ানার কোম্পানি। হঠাৎ করে হরিয়ানা গভর্নমেন্ট শুরু করলো সেই কোম্পানির বিরুদ্ধে স্টেপ নেওয়ার। কিন্তু কেন করলো? কারণ আমাদের হেলথ মিনিস্ট্রি থেকে স্টেট মিনিস্টারকে ফোর্স করা হয়েছে যে সেই কোম্পানির বিরুদ্ধে স্টেপ নেওয়ার জন্য বা জিনিসটাকে খুঁটিয়ে দেখার জন্য। আমাদের হেলথ মিনিস্ট্রি কেন করলো? কারণ থেকে হেলথ মিনিস্ট্রিকে জানানো হয়েছে যে সেই কোম্পানির ওষুধ খেয়ে জাম্বিয়াতে, আফ্রিকান একটা কান্ট্রি, জাম্বিয়াতে 66 জন বাচ্চা মারা গেছে। তারা অ্যাকিউট কিডনি ফেলিয়ার হয়ে তারা মারা গেছে কফ সিরাপ খেয়ে। একটা জিনিস খুব অবাক লাগে যে একটা সাধারণ মানুষ একটা ব্যবসা করতে নামলে তার বিভিন্ন রকমের জিনিসপত্র চেক করা হয়, তার এই সার্টিফিকেট নেই, তাই সার্টিফিকেট নিয়ে একটা গরিব মানুষ কখনো কাজ করতে পারে না। এত বড় বড় কোম্পানিগুলো যারা বাইরে ওষুধ এক্সপোর্ট করে, তাদের ওষুধগুলো এক্সপোর্ট করার আগে একবারও টেস্ট করার প্রয়োজন মনে করে না। ওষুধগুলোর কোনো ট্রায়াল হয়েছে কি না সে খবরও জানা নেই। ট্রায়াল হলে ডেফিনেটলি 66 জন বাচ্চার জীবনটা বেঁচে থাকতো। এই 66 জন বাচ্চা কিন্তু আমাদের ভারতেরও হতে পারে, ভারতবর্ষেরও হতে পারে, আমাদের বাংলারও হতে পারে, আমাদের গুজরাটেরও হতে পারে, আমাদের মধ্যপ্রদেশেরও হতে পারে, যে কোনো রাজ্যের হতে পারে। তো সেখান থেকে দাঁড়িয়ে সবাইকে একটাই কথা বলার, যে নিজের সন্তানকে যদি ভালো রাখতে চান তাহলে একটু প্রকৃতির মধ্যে আনুন, একটু আয়ুর্বেদিক বা ন্যাচুরোপ্যাথির ওপরে বিশ্বাস করে দেখুন। কেমিক্যাল নয় নাই খাওয়ালেন, আশা করি ভালো থাকবেন। ধন্যবাদ।